আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মোটরের বিয়ারিং কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমরা এখন ৩টা নাট খুলে নিব। তো এর আগে কিন্তু আমরা উপরে যে পাম্পটা ছিল পাম্পটা কিন্তু খুলে নিয়েছি। তো এখন আমরা ৩টা নাট খুলে নেব। আর মোটরের বিয়ারিং পাল্টানোর জন্য কিন্তু আমরা যখন লোটারটা ভিতর থেকে বাহির করব, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সামনের যে ৩টা নাট আছে স্টানের সাথে লাগাইল মোটরের, এই ৩টা নাট খুললে কিন্তু আমাদের চলবে। তো এখানে আগে মনে হয় কেউ কাজ করেছে, এখানে আলগা নাট লাগিয়ে দিয়েছে, গার্ড নষ্ট ছিল হয়তো। তো এখন কিন্তু আমরা স্ক্রুড্রাইভারের সাহায্যে ফ্যানের পাতাটা খুলে নিয়েছি। তো এখন আমরা এটা নিচে একটা আছাড় দিব। হ্যাঁ, এটা একটু শক্ত জায়গায় অথবা কোনো টেবিলে বা পাকা ফ্লোরের মধ্যে আপনারা যদি এটা নিচে আছাড় দেন, তাহলে কিন্তু লোডারটা খুলে আসবে। তো লোডারটা খুলে আসলো, আর সাথে কিন্তু নিচের যে বিয়ারিং এটা আসছে রোটারের সাথে, এবং মোটর দেখা যাচ্ছে কি মোটর ঠিক আছে কয়েল। তো আমরা মোটরটা অন্য জায়গায় রেখে দেবো, আমাদের কাজ হচ্ছে এখানে বিয়ারিংয়ে। তো এই জন্য প্রথমে আমাদের এই যে ইম্পেলারটা খুলতে হবে। তো ইম্পেলারটা খুলতে আমরা মুড়িটা খুলে নিয়েছি। ইম্পেলারের ভিতরে ওয়াশার আছে, ওয়াশারগুলিও কিন্তু আপনারা বাহির করে নেবেন। বাহির করার পরে আমরা 2টা স্ক্রুড্রাইভারের সাহায্যে ইম্পেলারটাকে চাপ দিয়ে নিচ থেকে এটা খুলে ফেলবো। তো ওই ইম্পেলারের ভিতরে চাবিটা লেগে আছে, তো এটা থাক, ওইখানে সমস্যা নয়, পরে আমরা এখান থেকে খুলে লাগিয়ে নেব। তারপর আমাদের যা করতে হবে সেটা হচ্ছে ওয়াটার সেলটা খুলে নিতে হবে। তো আমরা এখন ওয়াটার সেলটা খুলে নেব একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে। তো আমরা মাইনাস স্ক্রুড্রাইভারের সাহায্যে কিন্তু ওয়াটার সেলটা খুলে নিয়েছি। তো তারপরে আমাদের যা করতে হবে, স্ট্যান্ডটা আমরা খুলে নেব। তো আমাদের স্ট্যান্ডটা খোলা হয়ে গেছে। এই হচ্ছে বিয়ারিংয়ের অবস্থা। 2টা বিয়ারিং দেখতে পাচ্ছেন, বিয়ারিংয়ের অবস্থা খুবই খারাপ অবস্থা। তো আমরা 2টা বিয়ারিং খুলে নিব। তো দুটোটা বিয়ারিং আমাদের খোলা হয়ে গেল। তো আমরা যে উপরে যে জেটের মধ্যে কিন্তু যে কভারটা থাকে, কভারের মধ্যে কিন্তু বিয়ারিংয়ের নাম্বার থাকে। তো আমরা এখান থেকে নাম্বারটা দেখে নেব। তো এখানে আমরা একটা বিয়ারিং দেখতে পাচ্ছি, যেটা দেখছি এটা হচ্ছে 62 এবং উপরের যে বিয়ারিংটা মোটরের এটা 62 3। তো লুটারটা আমরা আগে বিয়ারিং লাগানোর আগে ভালোভাবে পরিষ্কার করে নিব। তো যে কোনো মোটরের কাজ যদি করেন বা মেশিনারি যে কাজগুলি করবেন, অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। আর বিয়ারিং লাগানোর আগে অবশ্যই শেপগুলিও দেখে নেবেন, লুজ আছে কিনা, হাউসগুলি লুজ আছে কিনা এগুলি দেখে নেবেন। তো আমরা ভিডিও শর্টের কারণে কিন্তু আমরা কিছুটা স্কিপ করে দিয়েছি, যাতে করে যে হয় আমরা দেখে নিয়েছি সবগুলো ঠিক আছে। তো এখন আমরা বিয়ারিং 2টা নতুন লাগিয়ে নিব। তো এই হচ্ছে আমাদের কাছে 5 আছে। বিয়ারিংয়ের সাইজ অনুযায়ী আমরা 5 দিয়ে বিয়ারিংগুলি লাগাই, যাতে করে বিয়ারিংয়ে কোনো প্রেশার না পড়ে, চোট না পড়ে। তো আমাদের বিয়ারিংগুলো লাগানো শেষ। এখন আমরা স্ট্যান্ডটা অনেক ময়লা আছে, এগুলি পরিষ্কার করে নেব। কারণ এগুলি যদি ময়লা থাকে, ময়লা থাকাটা ঠিক হয় না। কারণ হচ্ছে যে কোনো সময় দেখা যাচ্ছে কি যে ময়লা এটার থেকে মুড়ি ছাদের বা বিভিন্ন ধরনের সমস্যা হবে, অথবা যে বিয়ারিংটা লাগাবেন সেই বিয়ারিংয়েও কিন্তু ময়লা যদি ঢুকে এখান থেকে, তাহলে কিন্তু বিয়ারিংটা অতি দ্রুত সমস্যা দিয়ে দিবে। তো এই কারণে আমরা পরিষ্কার করে নিয়েছি। তো এখন স্ট্যান্ডের সাথে আমরা বিয়ারিংয়ের সাথে স্ট্যান্ডটা লাগিয়ে নেব।
তো আমরা তিনটা দেখতে পাচ্ছেন এখানে উপরে তিনটা লক আছে, এগুলো কিন্তু বাড়ি দিলে ভাঙার আশঙ্কা থাকবে না, হালকা করে বাড়ি দিলে সুন্দরভাবে ডেবে যাবে স্ট্যান্ডটা। তারপর আমরা ওয়াটার সেলটা লাগিয়ে নিব। এখন আমরা কিন্তু স্ট্যান্ড লাগানোর পরে বাটিটা জায়গায় বসিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আপনার ওয়াটার সেলটা লাগাইতেছি। ঠিক আছে, এগুলি খেয়াল রাখবেন যে কোনটার পরে কোনটা। অনেকে আছে ওয়াটার সেল না লাগিয়েই কিন্তু আপনার উপরে ইম্পেলার ফিটিং করে ফেলি। ঠিক আছে, যারা নতুন কাজ করে মানে খেয়াল করতে পারে না, তো এগুলি খেয়াল করে লাগাবেন। ওয়াটার সেল লাগানো হয়েছে, ওয়াটার সেলের পরে দেখা যাচ্ছে কি এখানে ইম্পেলারের যে চাবিটা আছে, চাবিটা লাগিয়ে ইম্পেলারটা সুন্দরভাবে বসিয়ে নেবেন। ঠিক আছে, তো ইম্পেলার আমাদের বসানো হয়ে গেছে। এখানে উপরে যে একটা ওয়াশার ছিল, ওয়াশারটা দিয়ে নিলাম এবং মুহুরিটা আমরা এখানে লাগিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের বিয়ারিং লাগানো হয়ে গেছে, জায়গায় ফিটিংস হয়ে গেছে, ইম্পেলার ফিটিংস হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আর বেশি কাজ নেই। তো এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন কি করব, আমরা লোডারটা মোটরের ভিতর ফিটিং করে নেব, সেট করে নেব। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন মধ্যে স্ট্যান্ডের মধ্যে একটা যে নাটের গাঁট, এটা কিন্তু ক্যাপাসিটারের বরাবর থাকবে। আর দুই পাশে দেখেন এটা সাইড দেওয়া থাকে, ওইগুলো যদি দিন তাহলে বেঁকে থাকবে। তো এটা একটু খেয়াল করে লাগাবেন। ঠিক আছে, তো আমরা নাটগুলি আবার এখন লাগিয়ে নিব। তো দর্শক, আজকের ভিডিও হচ্ছে মোটর মেরামত পার্ট 2। পার্ট 1-এ আপনারা গত পর্বে দেখেছেন কিভাবে ওয়াটার সেল লাগাতে হয়, আর পার্ট 2-তে কিন্তু কিভাবে বেয়ারিং লাগাতে হয় আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা অতি সহজে বুঝতে পারবেন আমার ভিডিওগুলো যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো ধন্যবাদ। তো আমাদের মোটরের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন একটা লাভার লাগাচ্ছি, যে পাম্পের যে লাভারটা এটা লাগিয়ে নিছি এবং পাম্পটা আমরা এখানে সেট করে নেব। তো আমাদের কাজ কিন্তু শেষ। এবং আমাদের কোনো পুরো ভিডিওতে আপনাদের যদি কোনো কিছুতে বুঝতে যদি সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আমরা আপনাদের এটা অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এখানে যে পাম্পের নাটগুলি আছে, এগুলো সুন্দরভাবে মিল করে প্রত্যেকটা নাট কোনাকুনিভাবে সুন্দর করে টাইট দিবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। খোদা হাফেজ।